আজ আমরা পড়ব দ্য প্যারেটস টেল, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এটাকে আমরা আজকে কী করব, পুরোটাকে ইংলিশ থেকে বাংলায় অনুবাদ করে দেখব। তাহলে চলো গল্পটা পড়া যাক। ওয়ান্স দেয়ার ওয়াজ আ বার্ড, একটা পাখি ছিল। ইট ওয়াজ অ্যান আটারলি ফুলিশ বার্ড, আর পাখিটা কেমন ছিল? খুবই বোকা ছিল। ইট স্যাং সংস বাট ইট ডিড নট রিড দ্য স্ক্রিপচার্স, সারাদিন পাখিটা কী করতো? গান গাইতো, কিন্তু সে কোনোদিনও স্ক্রিপচার মানে ওই যে ধর্মগ্রন্থগুলো হয়, সেগুলো ওই পাখিটা কোনোদিনই পড়েনি। সেই টিয়া পাখিটার কথা বলা হচ্ছে। ইট ফ্লু, ইট জাম্পড, বাট ইট ডিড নট হ্যাভ দ্য ফেইন্টেস্ট সেন্স অফ এটিকুয়েট। তাহলে ও কী করতো? পাখিটা উড়ে বেড়াতো, লাফাতো, কিন্তু ওর মধ্যে ফেইন্টেস্ট সেন্স অফ এটিকুয়েট মানে ম্যানার্স, ভদ্রতা ফেইন্টেস্ট সেন্স ছিল না, মানে অল্প ভদ্রতাও ছিল না। দ্য কিং সেড, রাজা কি বলতো? Such birds, they are of no use at all. They only eat the fruits in the orchards and the royal fruit market runs a deficit. তো রাজা কি বলছে দেখো, রাজা বলছে এই ধরনের পাখি যে খালি লাফিয়ে বেড়ায়, উড়ে বেড়ায়, তোমার ধর্মগ্রন্থ জানে না, সে তারা কি ধরনের পাখি? দে আর অফ নো ইউজ অ্যাট অল, মানে তাদের কোনো ইউজ নেই। দে অনলি ইট দ্য ফ্রুটস, এই পাখিগুলো কি করে? খালি ফলগুলো খেয়ে নেয়, যেগুলো কোথায় হয়? অর্চার্ডসে হয় মানে বাগানে হয়। আর আমাদের যে রয়্যাল যে ফ্রুট মার্কেটটা আছে, আমাদের যে ফলের দোকানগুলো আছে, সেগুলো কি হয়? এই পাখিগুলো যেহেতু সেই ফলগুলো খেয়ে নিচ্ছে, তাই জন্য আমাদের মার্কেটে ফলের কমতি দেখা যায়, অভাব দেখা যায়। ডেফিসিট মানে ল্যাক। হি কল্ড দ্য মিনিস্টার, তখন রাজা কি করলো? সে মন্ত্রীকে ডাকলো। অ্যান্ড কমান্ডেড, গিয়ে মন্ত্রীকে বলছে, হুকুম করে বলছে, এডুকেটেড, মানে এই পাখিটাকে তুমি কি করো? এডুকেশন দাও, পড়াশোনা শেখাও। দ্য কিংস নেফিউ ওয়াজ গিভেন দ্য রেসপন্সিবিলিটি অফ এডুকেটিং দ্য বার্ড, তাহলে এই যে পাখিটাকে শিক্ষা দেবে, সেটার রেসপন্সিবিলিটি, তার দায়িত্ব সেই রাজার নেফিউকে দেওয়া হলো। নেফিউকে মানে ওর ভাইপোকে দেওয়া হলো। The scholars held long discussions, তাহলে তারপর কি বলছে? The scholars held long discussion, মানে যারা স্কলার আছে, যারা খুবই শিক্ষিত, মানে পণ্ডিত টাইপের যারা মানুষ ছিল ওই কোর্টেতে, রাজসভায়, তারা কি করছে? অনেক ডিসকাশন করছে, অনেক আলোচনা করছে। দ্য সাবজেক্ট বিইং, আর বিষয়টা কি? সাবজেক্টটা কি ছিল? হোয়াট ইজ দ্য রিজন বিহাইন্ড দ্য ফুলিশনেস অফ দিস ক্রিচার, মানে এই পাখিটা এত বোকা কেন? এর রিজনটা কি? দ্য কনক্লুশন ওয়াজ মাচ লার্নিং কুড নট বি স্টোর্ড in the tiny nest and that the bird could make with just chips and twigs. তাহলে কি বলছে? যে এত আলোচনার পর ওরা কি কনক্লুড করলো মানে এটার শেষ ওদের হলো, কনক্লুশন হলো যে এই পাখিটা তো একটা ছোট্ট একটা বাসায় থাকে, সেই জন্য বোধহয় ওর বুদ্ধি বাড়ছে না। ও কী ধরনের বাসায় থাকে? একটা বাসায় যেটা চিপস আর টুইগস দিয়ে, মানে ওইসব ডালপালা দিয়ে তৈরি। সো ফার্স্ট অফ অল ইট ওয়াজ নেসেসারি টু বিল্ড আ গুড কেজ ফর ইট, তাই জন্য সব থেকে প্রথম কাজটা কি? ইট ওয়াজ নেসেসারি টু বিল্ড আ গুড কেজ ফর ইট, মানে একটা ভালো জায়গায় থাকলে তবেই কি হবে? একটা ভালো পরিবেশে থাকলে তবেই ওর জ্ঞান বাড়বে। ও এমন একটা জায়গায় থাকছে, সেই একটা ডালপালার ওপর, যেটার জন্য ওই পরিবেশটার জন্যই ওর কী হচ্ছে? কোনো উন্নতি হচ্ছে না। The scholars got amply rewarded and went home merrily. তখন সেই যে পণ্ডিতগুলো এসছিল, ওরা যখন এই কথাটা রাজাকে শোনালো, তখন রাজা ওদেরকে অনেক রিওয়ার্ড দিল, অনেক পুরস্কার দিল। অ্যাম্পলি মানে হলো অনেক, যথেষ্ট ওদেরকে করা হলো, রিওয়ার্ড দেওয়া হলো, পুরস্কার দেওয়া হলো। আর তাই জন্য স্কলাররা বাড়ি চলে গেল মেরিলি, মানে খুবই খুশি ওরা রাজার থেকে এসব পেয়েছে, পুরস্কার পেয়েছে। দ্য গোল্ডস্মিথ স্টার্টেড বিল্ডিং দ্য কেজ, তাহলে যেই কথা অনুযায়ী কী হলো? একটা গোল্ডস্মিথকে ডাকা হলো, মানে যে একটা স্বর্ণকার, তাকে ডাকা হয়েছে, দিয়ে বলা হয়েছে কি, তুমি এই পাখিটার জন্য একটা খাঁচা তৈরি করো। সেটা কিসের তৈরি হবে? সেটাও কিন্তু সোনার তৈরি হবে। দ্য কেজ টার্নড আউট টু বি সো এক্সকুইজিট দ্যাট এভরিওয়ান আন্ডার দ্য সান রাশ টু সি ইট, মানে ওই যে খাঁচাটা তৈরি হলো, সেই
সোনার খাঁচাটা পাখিটার জন্য যেটা তৈরি করা হয়েছিল সেটা এতটাই এক্সকুইজিট, এতটাই নিখুঁত তৈরি হয়েছে যে যারা যারা পৃথিবীতে থাকে, যারা থাকে আন্ডার দ্য সান, মানে সূর্যের তলায় যারা যারা থাকে, পৃথিবীতে থাকে, তারা সবাই চলে এলো এই খাঁচাটা দেখবে বলে, মানে এতই সুন্দর। সাম সেড এডুকেশন ইনডিড, মানে সবাই বলছে হ্যাঁ সত্যি এই পাখিটারই পড়াশোনা হচ্ছে। আদার্স সেড education or no education, at least the bird has got the cage. What a lucky bird, মানে ও এডুকেশন পাক, শিক্ষা পাক না পাক সেটা বড় কথা না, কিন্তু কি সুন্দর একটা খাঁচা পেয়েছে দেখো, মানে কি লাকি বার্ডটা, মানে কত ভাগ্যবান। দ্য গোল্ডস্মিথ গট আ ব্যাগ ফুল অফ রিওয়ার্ড, ওই খাঁচাটা বানানোর জন্য ওই স্বর্ণকারটাকে কী দেওয়া হলো, একটা থলি ভর্তি পুরস্কার দেওয়া হলো, মানে গোল্ড কয়েন হয়তো দেওয়া হয়েছে। হি সেট আউট ফর হোম চিয়ারফুলি, তখন ও বাড়ি চলে গেল বেশ খুশি খুশি। দ্য পণ্ডিত কেম টু টিচ দ্য বার্ড, এবার পণ্ডিত এসছে ওকে এডুকেশন দেবে বলে পাখিটাকে। হি টুক আ পিঞ্চ অফ স্নাফ অ্যান্ড সেড, তখন পণ্ডিতটা কী করলো, একটু স্নাফ নিল, একটা তামাক জ্বালালো, একটু মানে নস্যি যেটাকে বলে সেটা নিল, দিয়ে বলছে আ ফিউ বুকস ওয়ন্ট ডু, মানে কয়েকটা অল্প বই কিনে পড়ালে এই পাখিটা খুব একটা জ্ঞান বাড়বে না, মানে অনেক অনেক বই চাই। দ্য নেফিউ সামান্ড দ্য স্ক্রাইবস, তখন নেফিউ ভাইপো কী করলো, সামান্ড করলো, মানে ডেকে আনলো কাকে, দ্য স্ক্রাইবস। স্ক্রাইবস মানে অনেক রাইটার, অনেক লেখক, অনেক কপিস্ট, মানে যারা কপি করে বই, তাদেরকে ডাকলো। They copied from the books and copied from those copies and made an enormous mound of such things. তো তারা যখন এলো স্ক্রাইবগুলো, লেখকগুলো, তারা কি করলো, অনেক বই থেকে সেগুলো টুকলো, টুকে আবার সেই টোকা বই থেকে আবার অনেকে টুকছে, মানে অনেক অনেক এরকম তথ্য জোগাড় হচ্ছে। অ্যান এনর্মাস মাউন্ড অফ সাচ থিং, এনর্মাস মানে একটা বিশাল, আর মাউন্ড হলো মানে একটা পাইল অফ বুকস, একটা স্তূপের মতো তৈরি হয়ে গেল। Whoever saw it said, মানে যারা যারা দেখছে এতগুলো বই সবাই কি বলছে, ব্রাভো, মানে কি সুন্দর, কি উত্তম ব্যাপার। লার্নিং ইজ গোয়িং টু ওভারফ্লো, মানে পড়াশোনা কি হবে, একেবারে যেন উপচে পড়বে, ওভারফ্লো করবে। দ্য স্ক্রাইবস গট কার্টফুলস অফ রিওয়ার্ড, ওদেরকে কি করা হলো, অনেক মানে ঘোড়ার গাড়ি করে, ঘোড়ার গাড়ি ভর্তি ভর্তি ওদেরকে পুরস্কার দেওয়া হলো। অ্যাট ওয়ান্স দে রাশড হোম, দিয়ে ওরা কী করলো, বাড়ি চলে গেল। None of their descendants faced any poverty ever since, মানে এতই পুরস্কার দিয়েছে যে ওদের যারা ডিসেন্ডেন্ট, বংশধর যারা আসতে চলেছে প্রজন্ম, তারা কোনোদিনও পভার্টি আর ফেস করেনি, মানে তারা আর কোনোদিনও দারিদ্র দেখেনি। দ্য নেফিউ ওয়াজ অলওয়েজ বিজি, ভাইপো সবসময় কি বিজি আছে, মানে কাজকর্মে ব্যস্ত আছে। ডুইং এন্ডলেস নাম্বার অফ থিংস রিগার্ডিং দ্য সার্ভিলিয়েন্স অফ দ্য প্রেশিয়াস কেজ, তাহলে ভাইপো কী করছে, ডুইং এন্ডলেস নাম্বার অফ থিংস, মানে গোনা যাচ্ছে না এত কাজ করছে, আর সেই কাজগুলো কিসের জন্য, রিগার্ডিং দ্য সার্ভিলিয়েন্স, সার্ভিলিয়েন্স মানে নজর রাখা, অফ দ্য প্রেশিয়াস কেজ মানে খাঁচাটার যাতে কিছু না হয়। রিপেয়ার্স ওয়ার কোয়াইট ফ্রিকুয়েন্ট, ওই খাঁচাটা রিপেয়ার করা হতো খুবই ফ্রিকুয়েন্ট, খুবই ফ্রিকুয়েন্ট মানে প্রায়ই করা হতো, বারংবার করা হতো, many times. Apart from that, there was the washing and the cleaning and the polishing of the cage, মানে ওই খাঁচাটাকে নিয়ে কী না কী হচ্ছে, ওটাকে ধোয়া হচ্ছে, ওটাকে পরিষ্কার করা হচ্ছে, ওটাকে পলিশ করা হচ্ছে। এভরিওয়ান অ্যাডমিটেড, সবাই কি হলো, অ্যাডমিট করলো, মানে সবাই অ্যাগ্রি করলো, সম্মতি দিল। শিওর সাইন্স অফ ইমপ্রুভমেন্ট, মানে সত্যি দেখো কত ইমপ্রুভ হচ্ছে, কতই না উন্নতি হচ্ছে, কতই না পরিবর্তন হচ্ছে। Many people were employed and to supervise them many more people were employed, মানে অনেক লোকজনকে এমপ্লয় করা হয়েছিল, কাজে লাগানো হয়েছিল সেই পাখিটাকে শিক্ষা দেওয়ার জন্য, আর সেই মানুষগুলোকে আবার সুপারভাইজ করবে বলে, তাদেরকে অবজার্ভ করবে, তাদেরকে তদারক করবে বলে আরও লোক রাখা হয়েছিল, মানে সেই পণ্ডিতটা ঠিকমতো পড়াচ্ছে কিনা সেইটা দেখার জন্য আবার আরেকটা লোক রাখা হয়েছে। ইচ অফ দেম গট আ হ্যান্ডফুল অফ কয়েন্স এভরি মান্থ, আর সবাইকে কী করা হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে রাজার তরফ থেকে।
অ্যান্ড ফিল দেয়ার চেস্ট উইথ দেম, আর তারা কী করছে, নিজেদের গলা, নিজেদের চেস্টটাকে, ছাতিটাকে ভরিয়ে দিচ্ছে। মানে সেই যে এত টাকা পয়সা পাচ্ছে, এত পুরস্কার পাচ্ছে, এত গয়না পাচ্ছে, সেগুলো দিয়ে ওরা কী করছে, নিজেদের শরীরে সেগুলো সুবর্ণ করে তুলছে। They, their brothers, sisters and cousins began to live in great luxury and happiness. তাহলে সত্যিই তো এত টাকা পয়সা পাচ্ছে, তাই জন্য তাদের ভাই বোন, তাদের যারা গোষ্ঠীর মানুষজন আছে, সবাই একটা লাক্সারিয়াস লাইফ, একটা খুবই খুশির জীবন, একটা খুবই বিলাসের জীবন কাটাচ্ছে। দ্য ওয়ার্ল্ড ল্যাক্স মেনি থিংস, এই পৃথিবীতে অনেক জিনিসের অভাব রয়েছে। অনলি ফল্ট ফাইন্ডার্স আর দেয়ার ইন প্লেন্টি, কিন্তু এই যে যারা খুঁত খুঁজবে তোমার, সেই ধরনের মানুষ কিন্তু দুনিয়াতে অনেক রয়েছে। দে সেড, মানে যারা এই খুঁত খোঁজে, তারা কি বলছে দেখো, দের আর ইমপ্রুভমেন্টস অফ দ্য কেজ অল রাইট বাট নোবডি কেয়ার্স ফর দ্য বার্ড। মানে হ্যাঁ, এই যে খাঁচাটার যে তোমরা ইমপ্রুভমেন্ট করছো, উন্নতি করছো, ঠিক কথা, কিন্তু সেই যে পাখিটা আছে ওর মধ্যে, তার কথা তো কেউ ভাবছেই না। The words reached the king's ears, এই কথাগুলো রাজার কানে গেল। He called the nephew and said, তখন ও ভাইপোকে ডেকে বলছে, What's this I heard, your nephew? মানে এটা আমি কি শুনছি? The nephew said, Your Majesty, if you want to know the truth, then call the goldsmith, send for the pundits and the scribes, summon the repairmen অ্যান্ড দেয়ার সুপারভাইজার্স। তাহলে তুমি দেখলে যে ওই ভাইপোটাই তো সব দেখতো না এই কেচটার ব্যাপারে, তাই জন্য ও জিজ্ঞেস করলো রাজা ভাইপোকে যে এটা কী হয়েছে। তখন বলছে, তোমার যদি ওদের কথাটাই সত্যি মনে হয়, তাহলে তুমি সেই গোল্ডস্মিথকে ডাকতে পারো, পণ্ডিতগুলোকে ডাকতে পারো, সেই লেখকগুলোকে ডাকতে পারো, ওদেরকে সামেন করো, ডাকো, আর যে রিপেয়ার করে খাঁচাটাকে তাকে ডাকো, তাদের সুপারভাইজারগুলোকে ডাকো, সবাইকে ডেকে জিজ্ঞেস করো যে কেচটা সত্যি ভালো আছে, পাখিটাও কি ভালো আছে। The fault finders cannot make both ends meet and talk nonsense. তাহলে এই যারা খুঁত খোঁজে, তারা কি করতে পারে না, both endsকে মিট করাতে পারে না, মানে যে আয় ব্যয় এই দুটোকে মেলানো, সেটা ওরা করতে পারছে না, তাই জন্য ওরা কি বলছে, সব ভুলভাল বকছে। The situation became crystal clear to the king. তখন এই যে ঘটনাটা, সিচুয়েশনটা, সেটা রাজার কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেল, একদম স্পষ্ট হয়ে গেল। অ্যান্ড আ গোল্ড নেকলেস অ্যাডর্ন দ্য নেফিউজ নেক, তখন ওর ভাইপোকে একটা সোনার একটা নেকলেস দিয়ে দিল। দ্য কিং উইশ টু সি ফর হিমসেলফ দ্য লাইটিং স্পিড অ্যাট উইচ দ্য এডুকেশন ওয়াজ প্রসিডিং। এবার রাজা বলছে কি, যে আমি নিজে গিয়ে দেখতে চাই যে ওই পাখিটা ঠিকমতো শিক্ষা পাচ্ছে কি না, আর সেটা কীরকম লাইটিং স্পিড, সেটা মানে একদম লাইটনিংয়ের মতো কি, মানে ওই স্পিডের কি ও শিক্ষাটা নিতে পারছে। So one day he came to the education center with his entire entourage of friends, companions and courtiers. তাই রাজা একদিন কি করলো, সেই পাখির খাঁচাটার কাছে গেল ওর এডুকেশন সেন্টারে, আর কাদেরকে নিয়ে গেল, তোমার এন্টারেজ মানে হলো ওর যারা দল আছে, রাজার দল ভর্তি কি বন্ধু, কম্প্যানিয়ন, কোর্টিয়ার মানে যারা ওরা ওই ইয়েতে থাকে, রাজপ্রাসাদে যারা বিচার করে, তাদেরকেও নিয়ে গেল। As soon as he reached the entrance, যেই সেই প্রবেশপথের কাছে পৌঁছলো, there arose a chorus of bells and drums and harps and flutes and lyres and lutes and cellos and violins and cymbals and mandolins and trombones and basons and harpsichords and ক্লাভিকর্ডস। মানে এবার দেখো, রাজা যখন কোথাও ঢোকে তখন তো অনেক বাদ্যযন্ত্র বাজে, এগুলো সব বাদ্যযন্ত্রের নাম। তো কী কী বাজলো তোমাকে এই নামগুলো মনে রাখতে হবে। কী কী বাজলো দেখো, বেল বাজলো, ড্রাম বাজলো, হার্প বাজলো, হার্প একটা বীণার মতো, বীণা, তারপরে ফ্লুট বাজলো, বাঁশি বাজছে, লায়ার মানেও একটা বীণারই মতো, তারপরে লিউট বাজছে, লিউট একটা গিটারের মতো দেখতে, তারপরে সেলো একটা ভায়োলিনের মতোই, তারপরে ভায়োলিন বাজলো, সিম্বলস মানে যেটা আমরা করতাল বলি, ম্যান্ডোলিনও একটা বাদ্যযন্ত্র যেটা ভায়োলিনের মতোই দেখতে, থ্রম্বোনস একটা পেতলের বাঁশি, ব্যাসুনস হলো একটা কাঠের বাঁশি, হার্সপিকর্ড হলো একটা পিয়ানোর মতো দেখতে, আর কি ক্ল্যাভিকর্ডও ওই পিয়ানোর মতোই। দ্য পান্ডিত swung their
pigtails and started chanting hymns at the top of their voices. তখন পণ্ডিতগুলো কি করছে, দেখবে পণ্ডিতের পেছনে একটা টিকি থাকে, সেটাই বলছে, সেটাকে ওরা কি করছে, নাড়াচ্ছে এদিক ওদিক, আর ওরা কি করছে, জপ করছে, চান্ট করছে হিমস অন টপ অফ দেয়ার ভয়েসেস, খুব জোরে জোরে গাইছে। The repairmen and the laborers and the goldsmith and the scribes and the supervisors and the cousins greeted the king with a huge uproar. মানে খুবই আপ্রোর দিয়ে, খুবই হইচই করে কি করছে, ওরা কিংকে গ্রিট করছে যে হ্যাঁ আসুন। The nephew said, তখন ভাইপো কি বলছে, Your Majesty, what do you think? The king said, Amazing. This is a non-trivial amount of sound. তখন কি বলছে, ভাইপো বলছে যে তোমার এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে? তখন রাজা বলছে যে দিস ইজ আ নন ট্রিভিয়াল অ্যামাউন্ট অফ সাউন্ড। নন ট্রিভিয়াল মানে খুবই গুরুত্বপূর্ণ। এই যে আওয়াজটা হচ্ছে, মানে এতজন ডাকছে, আমাকে ওয়েলকাম করছে, আগমন করছে, আমার ব্যাপারটা খুব ভালো লাগছে। The nephew said, It's not just the sound, Your Majesty. There is also a non-trivial amount of money behind it. মানে এটা শুধু শব্দের ব্যাপার না, এর পেছনে অনেক টাকাও ঢালা হয়েছে। The king was extremely pleased. ও খুবই খুশি হয়ে গেছে। He started back. মানে ও নিজে এত ভালোবাসা পেয়ে সবার, ওর পাখির কথা ভুলেই গেছে রাজা, এবার ও আবার ফেরত যাওয়ার কথা ভাবছে। He came out of the front door and was about to ride his elephant. এবার সামনের দরজা দিয়ে বেরিয়ে ও হাতি করে এবার ফিরে যাবে নিজের প্রাসাদে। When a fault finder, তখন কি হলো, একটা ওই ফল্ট ফাইন্ডার এসছে, who had been hiding in the bush, yelled, Your Majesty, have you looked at the bird? তখন সেই যে খুদ খোঁজে সে এসে বলছে সে এতক্ষণ ধরে একটা ঝোপঝাড়েতে নিজেকে লুকিয়ে রেখেছিল। এবার ও কি করছে, রাজার কাছে এসে বলছে যে তুমি কি পাখিটাকে দেখেছো? The king was startled. Startled মানে ও চমকে গেল। He said, Oh, I forgot, I didn't see the bird after all. যে হ্যাঁ আমি তো পাখির কথা ভুলেই গেছি, আমি তো পাখিটাকে দেখলামই না। He went in once again, আবার ভেতরে গেল, and told the pandit. এবার পণ্ডিতকে বলছে, I want to see your method of educating the bird. আমি দেখতে চাই তুমি কেমনভাবে পাখিটাকে শিক্ষা দিয়েছো। And he saw it. ভেরি প্লিজিং ইনডিড। তখন ও দেখলো যে কেমনভাবে শিক্ষা দিয়েছে, আর ব্যাপারটা খুবই প্লিজিং ছিল, খুবই আনন্দদায়ক ছিল। দ্য মেথড ওয়াজ সো ওভারওয়েলমিং কম্পেয়ার টু দ্য বার্ড। মানে মেথড যেই পদ্ধতিটা ওরা মানে ইউজ করেছে এই পণ্ডিতগুলো, সেটা খুবই ওভারওয়েলমিং, খুবই খুশি করার মতো। কম্পেয়ার টু দ্য বার্ড দ্যাট ওয়ান কুড হার্ডলি নোটিস দ্য বার্ড। মানে ওই মেথডটাই এত সুন্দর যে তুমি পাখিটার দিকে আর নজর পড়বেই না, ওই মেথডের দিকেই তোমার নজরটা পড়বে। ইট সিমড ইট ওয়াজ রাদার ইররেলেভেন্ট টু লুক অ্যাট দ্য বার্ড। মানে ব্যাপারটা এমনই হয়ে গেছে যে ওই পাখিটাকে দেখাটা যেন একদম ইররেলিভেন্ট হয়ে যাচ্ছে। ইররেলিভেন্ট মানে খুবই অবান্তর। দ্য কিং আন্ডারস্টুড দ্যাট দ্য অ্যারেঞ্জমেন্টস ওয়ার ফল্টলেস। মানে সে যা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওকে শিক্ষা দেওয়ার জন্য, সেইগুলো সবই ফল্টলেস, তার মধ্যে কোনো ফ্ল নেই, খুবই নিখুঁতভাবে ওকে পড়াশোনা করানো হচ্ছে। There was no corn in the cage. মানে পাখিটা তো ভুট্টা খায়, কিন্তু ওই যে কেজ আছে তার মধ্যে কোনো ভুট্টা নেই। No water either, কোনো জলও নেই। Only heaps of pages had been torn out from heaps of books. অনেক বই থেকে অনেক পাতা নিয়ে ওই খাঁচার মধ্যে দেওয়া হয়েছে। And with the tip of a pen, those pages were being stuffed into the bird's mouth. একটা পেনের একটা টিপ দিয়ে সেই পাতাগুলোকে ওই পাখিটাকে গিলে খাওয়ানো হচ্ছে, জোর করে স্টাফ করা হচ্ছে ওকে, মানে ঠাসা হচ্ছে। There was no room in the mouth for the bird to squeeze out a cry. মানে এমনইভাবে পাতাগুলোকে ওর মুখের মধ্যে ঠাসা হচ্ছে যে বেচারা পাখিটা আর চেঁচাতেও পাচ্ছে না। Let alone a tune. মানে গান গাইবে কি, ও তো চেঁচাতেও পাচ্ছে না। It was really a terribly pleasing sight. মানে সবাই কিন্তু খুব খুশি। দেখো টেরিবলি প্লিজিং, এটা একটা অক্সিমরন, কারণ টেরিবলি কিছু জিনিস প্লিজিং হতে পারে না, যেটা প্লিজিং হয় সেটা টেরিবল হয় না। কিন্তু এই যে সিচুয়েশনটা, ঘটনাটা, এটা খুবই টেরিবল, কিন্তু যারা দেখছে তারা খুবই খুশি হয়ে যাচ্ছে যে দেখো ওর কত শিক্ষা পাচ্ছে। This time before mounting the elephant, the king ordered the ear pulling expert to pull the fault finder's ears severely. তো এবারে যখন ও বেরোলো রাজাটা হাতির ওপরে ওঠার আগে, মাউন্ট করার আগে, ও কি অর্ডার করলো, কি আদেশ দিল, যে ওদের মধ্যে কান টানতে এক্সপার্ট তাকে বললো যে ওই যে
ফল্ট ফাইন্ডারটা এসছে, তার কানটা তুমি খুব জোরে টেনে দাও। In a rather respectable and predictable way, the bird became half dead as the days passed. যতদিন যাচ্ছে পাখিটা খেতে পাচ্ছে না, জল পাচ্ছে না, খালি পাতা ওর মুখে ঠেসে দিচ্ছে, তাই জন্য পাখিটা প্রায় মরি মরি অবস্থা। The guardians understood that the situation was hopeful. কিন্তু যারা ওকে শিক্ষা দিচ্ছে, ওর গার্জিয়ান হয়ে দাঁড়িয়েছে, তারা কি ভাবছে যে এই ঘটনাটা খুবই হোপফুল মানে বলতে চাইছে খুবই আশাবাদী। But still, as its bad habits were, the bird looked at the morning sun and flapped its wing in a very objectionable manner. কিন্তু ওই পাখিটা তো সবসময় উঠতে চাইছে, ও জানে এবার আমি মরে যাব, তাও ও বেরিয়ে যেতে চাইছে খাঁচা থেকে। তাই জন্য ও যখনই সকালবেলা সূর্য দেখে ও নিজের পাখনাটা মেলে আর ওখান থেকে বেরিয়ে যেতে চায়। আর সেটাই খুবই যেন অবজেকশনেবল, মানে সেটা যেন খুবই আপত্তিজনক হয়ে দাঁড়িয়েছে এই লোকজনের জন্য। Some days it was even found to make an attempt to break the rods of the cage, মানে খাঁচা ভেঙেও বেরিয়ে যেতে চাইছে। With its sickly beak, ওর যে ঠোঁটটা আছে সেটা খুবই সিকলি হয়ে গেছে, খুবই কমজোর হয়ে গেছে এখন। The administrator said, what audacity, মানে দেখো পাখিটার কত সাহস, কি স্পর্ধা, যে ওকে আমরা কি করছি, শিক্ষা দিচ্ছি, কিন্তু ও শিক্ষাটা না নিয়ে ও বেরিয়ে যেতে চাইছে। Immediately, তখনই the blacksmith came to the education department with bellows and fire and hammer and chisel. তখন একটা ব্ল্যাকস্মিথ এলো, একটা কামার এলো যে লোহার কাজ করে, সে কি নিয়ে এলো, বেলো নিয়ে এলো, বেলো মানে যেটা দিয়ে আমরা উনুন জ্বালাই, দিয়ে আগুন নিয়ে এলো, হ্যামার নিয়ে এসছে আর চিজেল নিয়ে এসছে। His hits were absolutely spectacular. ও মানে এবার যেহেতু ওই কেসটাকে ভেঙে দিতে চাইছে, ওই রডগুলোকে ও ঠিক করছে এই ব্ল্যাকস্মিথটা, আর ওর মারগুলো সেই রডের ওপর খুবই স্পেকট্যাকুলার, খুবই দর্শনীয়, খুবই ওয়ার্দি। An iron chain was manufactured and the wings of the birds were cut off. এবার পাখির যে ডানাগুলো আছে ওগুলোও কেটে দেওয়া হলো, আর একটা লোহার চেনও তৈরি করা হয়েছে। The king's relatives shook their heads gravely and said, তখন যে আত্মীয় স্বজন আছে সেই রাজার, তারা মাথা নাড়াচ্ছে আর বলছে, In this land you see the birds are not only stupid but ungrateful as well. মানে আমাদের এই পৃথিবীতে দেখো যে পাখিগুলো আছে তারা শুধু বোকাই না, তারা খুবই আনগ্রেটফুল মানে আনথ্যাঙ্কফুল, মানে কোনো কৃতজ্ঞতা দেখাচ্ছে না, মানে ওকে যে তুমি শিক্ষা দেওয়ার চেষ্টা করছো ওটার কোনো মানে মূল্যই দিচ্ছে না। Then the pandits came with a pen in one hand and a spear in another and did something which one could really call education. তখন পণ্ডিতগুলো এলো, এক হাতে তো তোমার কি করেছে, পেন নিয়ে এসছে, কলম নিয়ে এসছে, আর একটা হাতেতে স্পিয়ার, একটা বর্ষা নিয়ে এসছে, মানে ওকে মানে শাসন করে ওকে কি করবে, শিক্ষা দেবে। The blacksmith became very well to do. তারপর ব্ল্যাকস্মিথ তো এখন নিজের কাজে খুবই নিপুণ হয়ে উঠেছে। His wife, আর ওকে কী করা হচ্ছে, বারবার করে পুরস্কার দেওয়া হচ্ছে, তাই his wife got gold ornaments. ওর বউকে এখনও সোনার গয়নাও কিনে দিচ্ছে, রাজাও দিচ্ছে। The administrator gained a title from the king for his alertness. তখন যে অ্যাডমিনিস্ট্রেটরটা ছিল, যে সব পরিচালনা করতো, সে একটা টাইটেল পেলো, একটা পদ্ধতি পেলো, কার থেকে, রাজার থেকে। কিসের জন্য? ফর হিজ অ্যালার্টনেস, কারণ ও সবসময় ওই খাঁচাটার বিষয়ে দেখাশোনা করে। দ্য বার্ড ডাইড, পাখিটা মারা গেল। নো ওয়ান নিউ ওয়েন, কেউ জানতেই পারলো না পাখিটা কখন মারা গেছে, মানে সবাই অন্য কাজেতে এতটাই ব্যস্ত যে পাখির কথা আর কেউ ভাবে না। দ্য ইনফেমাস ফল্ট ফাইন্ডার্স স্প্রেড দ্য নিউজ, মানে যারা ওকে শিক্ষা দিত তারা জানতে পারলো না পাখিটা কখন মারা গেছে, কিন্তু যে খুঁজতো, যে খুবই ইনফেমাস, তার নাম আমরা কেউ জানি না, সে কোনো পুরস্কারও পায়নি, সে জানালো যে দ্য বার্ড হ্যাজ ডাইড, যে পাখিটা মারা গেছে। দ্য কিং কল্ড দ্য নেফিউ অ্যান্ড আস্কড, তখন রাজা ওই ভাইপোকে ডাকছে আর জিজ্ঞেস করছে, ডিয়ার নেফিউ, হোয়াট ইজ দ্যাট আই হিয়ার, মানে ভাইপো আমি এটা কী শুনলাম, পাখিটা কি সত্যি মারা গেছে? The nephew said, Your Majesty, the bird's education is now complete. যে হ্যাঁ, ওই যে পাখিটার যে শিক্ষাটা আমরা দিচ্ছিলাম সেটা কি হয়েছে, এখন কমপ্লিট হয়েছে, সেটা এখন সম্পূর্ণ হয়েছে। The king asked, Does it still jump? পাখিটা কি এখনও লাফায়? The nephew said, God forbid, মানে ও তো মারা গেছে, ও কী করে এখন লাফাবে, ভগবানের জন্য সে আর লাফায় না।
ডাজ ইট স্টিল ফ্লাই? নো। সে ওটা কি এখনো ওড়ে? নো। ডাজ ইট সিং এনিমোর? নো। ডাজ ইট স্ক্রিম ইফ ইট ডাজ নট গেট ফুড? নো। মানে ও আর কি করে করবে, ও তো মারা গেছে না পাখিটা, উঠতে পারছে না, খায় না, ও আর গান গায় না। তখন রাজা কি বলছে? দ্য কিং সেড, ব্রিং দ্য বার্ড ইন, আই উড লাইক টু সি ইট। মানে পাখিটাকে আমার সামনে নিয়ে এসো, আমি দেখতে চাই। দ্য বার্ড ওয়াজ বট ইন, তখন পাখিটাকে আনা হলো, হাজির করা হলো। উইথ ইট কেম দ্য অ্যাডমিনিস্ট্রেটর, দ্য গার্ডস, দ্য হর্সম্যান, এবার সবাই ওই পাখিটার সাথে এসছে। দ্য কিং ফেল্ড দ্য বার্ড, এবার হাতে করে পাখিটাকে নিয়েছে রাজাটা। ইট ডিডন্ট ওপেন ইটস মাউথ অ্যান্ড ডিডন্ট আটার আ ওয়ার্ড, এখন পাখিটা আর নিজের মুখও খুলছে না আর কোনো শব্দও বেরোচ্ছে না। অনলি দ্য পেজেস অফ বুকস, সেই যে বইয়ের পাতাগুলো যেগুলো ওর মুখে ঠাসা হয়েছিল, স্টাফড ইনসাইড ইটস স্টামাক রেজড আ রাফলিং সাউন্ড, মানে ওর পেটের মধ্যে এতই পাতা ভরে গেছে যে সেই পাতাগুলোর একটা রাফলিং সাউন্ড, একটা কোচকানোর, পাতা কোচকানোর একটা আওয়াজ শোনা যাচ্ছে, একটা রাফলিং সাউন্ড। আউটসাইড, where the gentle south wind and the blossoming woods were heralding spring, the young green leaves filled the sky with a deep and heavy sigh. তাহলে বাইরে কি বলছে যে ভেতরে রাজপ্রাসাদে কি হচ্ছে, এই পাখিটা মারা গেছে, রাজার হাতে আছে, আর ওর মুখেতে এমনই পাতা গুজেছে যে ওর পেট থেকেও কি ওই পাতার কচকচে শব্দ শোনা যাচ্ছে। আর প্রাসাদের বাইরের অ্যাটমসফিয়ারটা কি, আউটসাইড, where the gentle south wind, সেই যে হাওয়া বইছে দক্ষিণ দিক থেকে সেটা খুবই জেন্টেল, খুবই নম্র। অ্যান্ড দ্য ব্লসমিং উডস, আর সেই যে জঙ্গলটা আছে, জঙ্গলেতে ব্লসমিং মানে অনেক ফুল ফুটেছে। ওয়া হেরাল্ডিং স্প্রিং, মানে স্প্রিং আসছে, স্প্রিং মানে বসন্তকাল আসছে, সেগুলোকে জানো এই হাওয়া বাতাস, এই যে ফুল, সেগুলো হেরেল্ড করছে মানে আগমন জানাচ্ছে। The young green leaves filled the sky with a deep and heavy sigh, আর এই যে ছোট ছোট কচি পাতাগুলো হয়েছে সবুজ রঙের, সেটা কি করছে যেন আকাশকে ভরিয়ে তুলছে, ফিল করে দিচ্ছে with a deep and heavy sigh, একটা যেন খুবই দুঃখের সাথে এটা বলছে, মানে দীর্ঘ নিঃশ্বাস ফেলছে যেন মনে হচ্ছে এই পাতাগুলো, যে দেখো ওই পাখিটা যেটা উড়তে চেয়েছিল সেটা উড়তে পারলো না আর আজকে মারা গেল। তাহলে আজকের জন্য এতটাই।